তাড়াতাড়ি স্কুলে যা, প্রতিদিন স্কুল থেকে ভিডিওটা পালিয়ে শেষ আসিস, পর্যন্ত আজকে কিন্তু দেখুন। পালিয়ে আসলে তোর হাড়গুড় ভেঙে ফেলবো। এই বল্টু, ওকে স্কুলে নিয়ে যা। ঠিক আছে বাবা, আলসিবা তাড়াতাড়ি বসো। আর শোন বল্টু, তুই প্রতিদিন ওকে স্কুলে স্কুল যাচ্ছে। ছুটি হওয়ার আগে নিয়ে আসিস কেন? বাবা ও প্রতিদিনই বাহানা ধরে, আমার হাত ব্যথা, আমার পা ব্যথা, আমার মাথা ব্যথা। এখন তুমি হাত বলো ব্যথা, আমি পা কি ব্যথা। করব? আচ্ছা শোন, ওর যাই হোক না কেন, তুই স্কুল ছুটি হওয়ার আগে ওকে নিয়ে আসলে তোর হাড়গুড় ভেঙে ফেলবো। ঠিক আছে বাবা। স্কুল বল্টু ছুটি শোন। হওয়ার পর নিয়ে আসবে। এই পানির বোতলটা তো নিয়ে যা। পানির বোতল দিল। তোকে হাজার হাজার বার বলে দিলাম, তারপরেও তুই স্কুল ছুটি হওয়ার আগেই নিয়ে এসেছিস। তোকে তো বাবা স্কুল বাবা ছুটি আমার হওয়ার আগে কথাটা তো শোনো। আমি তোর কোনো কথাই শুনবো না, তোকে আগে মেরে নই। ওহো। আরে বাবা বাবা, তুমি তো আমার একটা কথাও শুনতেছো না। আজ তো শুক্রবার, আজকে তো স্কুল বন্ধ। ও শুক্রবার আজকে ও স্কুল আমার তো বন্ধ। মনেই নাই, সরি বল্টু। চলো আলসিপ, আমরা ঘরে যাই। বল্টুর কাছে সরি বললো।